বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর সুখবর সম্মানিত এলাকাবাসীর জন্য এক দারুণ সুখবর। আর নয় চিন্তা, আর নয় ভাবনা, আর নয় ভোগান্তি। আপনার বাসা, দোকান, অফিস যে কোনো স্থানে ফ্রিজ, এয়ার কন্ডিশন সহ যে কোনো ইলেকট্রনিক্সের সমস্যা, যেমন টিভি, ওভেন, আইপিএস সমস্যা দেখা দিলেই আমরা আছি আপনার সেবায়। এখানে উন্নত মানের আইপিএস পাইকারি ও খুচরা বিক্রয় করা হয় এবং পুরাতন ফ্রিজ ক্রয় বিক্রয় করা হয়। জরুরি মুহূর্তের সেবা পেতে যোগাযোগ করুন আমাদের প্ল্যাটফর্মে, অনলাইনে অথবা মোবাইলে, অথবা চলে আসুন আমাদের ঠিকানায়। আমরা হোম সার্ভিসও দিয়ে থাকি। আমাদের ঠিকানা তাইজুল ফ্রিজ অ্যান্ড ইলেকট্রনিক্স। তাইজুল ফ্রিজ অ্যান্ড ইলেকট্রনিক্সের প্রথম শাখা করিমপুর বাজারের বেল্লাল সরকার নিউ মার্কেট, করিমপুর বিদ্যুৎ অফিসের সামনে, করিমপুর। দ্বিতীয় শাখা বাউশিয়া ব্রিজ সংলগ্ন, বাউশিয়া। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার 01758198144। ফেসবুক আইডি করিমপুর তাইজুল ফ্রিজ মেকার। তাইজুল ফ্রিজ অ্যান্ড ইলেকট্রনিক্স আপনাকে জানাই সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর সুখবর সম্মানিত এলাকাবাসীর জন্য এক দারুণ সুখবর। আর নয় চিন্তা, আর নয় ভাবনা, আর নয় ভোগান্তি। আপনার বাসা, দোকান, অফিস যে কোনো স্থানে ফ্রিজ, এয়ার কন্ডিশন সহ যে কোনো ইলেকট্রনিক্সের সমস্যা, যেমন টিভি, ওভেন, আইপিএস সমস্যা দেখা দিলেই আমরা আছি আপনার সেবায়। এখানে উন্নত মানের আইপিএস পাইকারি ও খুচরা বিক্রয় করা হয় এবং পুরাতন ফ্রিজ ক্রয় বিক্রয় করা হয়। জরুরি মুহূর্তের সেবা পেতে যোগাযোগ করুন আমাদের প্ল্যাটফর্মে, অনলাইনে অথবা মোবাইলে, অথবা চলে আসুন আমাদের ঠিকানায়। আমরা হোম সার্ভিসও দিয়ে থাকি। আমাদের ঠিকানা তাইজুল ফ্রিজ অ্যান্ড ইলেকট্রনিক্স। তাইজুল ফ্রিজ অ্যান্ড ইলেকট্রনিক্সের প্রথম শাখা করিমপুর বাজারের বেল্লাল সরকার নিউ মার্কেট, করিমপুর বিদ্যুৎ অফিসের সামনে, করিমপুর। দ্বিতীয় শাখা বাউশিয়া ব্রিজ সংলগ্ন, বাউশিয়া। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার 01758198144। ফেসবুক আইডি করিমপুর তাইজুল ফ্রিজ মেকার। তাইজুল ফ্রিজ অ্যান্ড ইলেকট্রনিক্স আপনাকে জানাই সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর সুখবর সম্মানিত এলাকাবাসীর জন্য এক দারুণ সুখবর। আর নয় চিন্তা, আর নয় ভাবনা, আর নয় ভোগান্তি। আপনার বাসা, দোকান, অফিস যে কোনো স্থানে ফ্রিজ, এয়ার কন্ডিশন সহ যে কোনো ইলেকট্রনিক্সের সমস্যা, যেমন টিভি, ওভেন, আইপিএস সমস্যা দেখা দিলেই আমরা আছি আপনার সেবায়। এখানে উন্নত মানের আইপিএস পাইকারি ও খুচরা বিক্রয় করা হয় এবং পুরাতন ফ্রিজ ক্রয় বিক্রয় করা হয়। জরুরি মুহূর্তের সেবা পেতে যোগাযোগ করুন আমাদের প্ল্যাটফর্মে, অনলাইনে অথবা মোবাইলে, অথবা চলে আসুন আমাদের ঠিকানায়। আমরা হোম সার্ভিসও দিয়ে থাকি। আমাদের ঠিকানা তাইজুল ফ্রিজ অ্যান্ড ইলেকট্রনিক্স। তাইজুল ফ্রিজ অ্যান্ড ইলেকট্রনিক্সের প্রথম শাখা করিমপুর বাজারের বেল্লাল সরকার নিউ মার্কেট, করিমপুর বিদ্যুৎ অফিসের সামনে, করিমপুর। দ্বিতীয় শাখা বাউশিয়া ব্রিজ সংলগ্ন, বাউশিয়া। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার 01758198144। ফেসবুক আইডি করিমপুর তাইজুল ফ্রিজ মেকার। তাইজুল ফ্রিজ অ্যান্ড ইলেকট্রনিক্স আপনাকে জানাই সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর সুখবর সম্মানিত এলাকাবাসীর জন্য এক দারুণ সুখবর। আর নয় চিন্তা, আর নয় ভাবনা, আর নয় ভোগান্তি। আপনার বাসা, দোকান, অফিস যে কোনো স্থানে ফ্রিজ, এয়ার কন্ডিশন সহ যে কোনো ইলেকট্রনিক্সের সমস্যা, যেমন টিভি, ওভেন, আইপিএস সমস্যা দেখা দিলেই আমরা আছি আপনার সেবায়। এখানে উন্নত মানের আইপিএস পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়
এবং পুরাতন ফ্রিজ ক্রয় বিক্রয় করা হয়। জরুরি মুহূর্তের সেবা পেতে যোগাযোগ করুন আমাদের প্ল্যাটফর্মে, অনলাইনে অথবা মোবাইলে, অথবা চলে আসুন আমাদের ঠিকানায়। আমরা হোম সার্ভিসও দিয়ে থাকি। আমাদের ঠিকানা তাইজুল ফ্রিজ অ্যান্ড ইলেকট্রনিক্স। তাইজুল ফ্রিজ অ্যান্ড ইলেকট্রনিক্সের প্রথম শাখা করিমপুর বাজারের বেল্লাল সরকার নিউ মার্কেট, করিমপুর বিদ্যুৎ অফিসের সামনে, করিমপুর। দ্বিতীয় শাখা বাউশিয়া ব্রিজ সংলগ্ন, বাউশিয়া। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার 01758198144। ফেসবুক আইডি করিমপুর তাইজুল ফ্রিজ মেকার। তাইজুল ফ্রিজ অ্যান্ড ইলেকট্রনিক্সে আপনাকে জানাই সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর। সম্মানিত এলাকাবাসীর জন্য এক দারুণ সুখবর। আর নয় চিন্তা, আর নয় ভাবনা, আর নয় ভোগান্তি। আপনার বাসা, দোকান, অফিস, যে কোনো স্থানে ফ্রিজ, এয়ার কন্ডিশন সহ যে কোনো ইলেকট্রনিক্সের সমস্যা, যেমন টিভি, ওভেন, আইপিএস সমস্যা দেখা দিলেই আমরা আছি আপনার সেবায়। এখানে উন্নত মানের আইপিএস পাইকারি ও খুচরা বিক্রয় করা হয় এবং পুরাতন ফ্রিজ ক্রয় বিক্রয় করা হয়। জরুরি মুহূর্তের সেবা পেতে যোগাযোগ করুন আমাদের প্ল্যাটফর্মে, অনলাইনে অথবা মোবাইলে, অথবা চলে আসুন আমাদের ঠিকানায়। আমরা হোম সার্ভিসও দিয়ে থাকি। আমাদের ঠিকানা তাইজুল ফ্রিজ অ্যান্ড ইলেকট্রনিক্স। তাইজুল ফ্রিজ অ্যান্ড ইলেকট্রনিক্সের প্রথম শাখা করিমপুর বাজারের বেল্লাল সরকার নিউ মার্কেট, করিমপুর বিদ্যুৎ অফিসের সামনে, করিমপুর। দ্বিতীয় শাখা বাউশিয়া ব্রিজ সংলগ্ন, বাউশিয়া। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার 01758198144। ফেসবুক আইডি করিমপুর তাইজুল ফ্রিজ মেকার। তাইজুল ফ্রিজ অ্যান্ড ইলেকট্রনিক্সে আপনাকে জানাই সুস্বাগতম।